তুই মাছ মারিস বেশি করে কচুরি ওঠানো লাগবে রে এরকম ভাবে মাছ উঠে ওই ওটি কচুরি আছে ওই যে আস্তে আস্তে ওর সামনে যা বাইরে ধরবো আস্তে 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 একটা কাজ কর ঝুড়ি ওই উপরে রাখ ওই ঝুড়ি ওইটি রাখ লেদা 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 উঠবে ওদিকলে এর মধ্যে কুচি মতো মাছ চলে করছে আমি ছেড়ে তারা এবার সাফ কর বস ইলফি উঠছে দেখে ওয়াও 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 এই খাবার এটা ভাই কাজ কর ওদিকে চলে গেল রে ভাই আরে ভাই আপনি ভিডিও পরে করেন রে ভাই আপনি কারণ মাছ ধরতে সমস্যা হচ্ছে একটু ঠিক রাখেন এইদিকে ওয়াও কিসে উঠছে আবার শিং উঠছে ইয়াস সোজা করে ধর ইস জানা জান রে বাপ রে শিং মাছ উঠছে